ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনার খামারে। তো আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেন। দর্শকের উদ্দেশ্যে পৌঁছে, আমার নাম মোহাম্মদ জসিম, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা চক্রাঞ্চা বাগবাড়িয়া আমার বাসা। আচ্ছা, আপনি তো এখান থেকে ছোট ছোট বাছুর গরু বিক্রি করে থাকেন। আমার দর্শকরা অনেকেই চেনে। তারপরে এবারে কয়টা গরু কালেকশন করছেন? আজকে কালেকশন আছে 9টা। 9টা? মোট ছিল 15টা, অলরেডি 5টা সেলাই। আচ্ছা, 9টা আছে। আচ্ছা, কি কি জাতের গরু আছে? দুটো আছে বকনা, জার্সি বকনা আছে দুটা, আর সব জার্সি শাল আছে, কিছু হলস্টাইন ফ্রিজিয়ানের করজ আছে। হ্যাঁ, এই 9টা আজকে কালেকশন দর্শকের জন্য। আজকে 9টায় আমি প্রোগ্রাম দিচ্ছি। আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো দেখাই এবং বিস্তারিত জানাই আমার দর্শকদের। জি আসেন। শুরুতে 1 নম্বরে যে বাচ্চাটা রাখছেন, এটা কোন জাতের? এটা শুরুতে এটা জার্সি একটা বাচ্চা। জার্সি দর্শক চিনবে, দর্শকে মানে দর্শক যারা চিনে, যারা কিনে, তারা গরু দেখলে টের পায় দেয়। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এটার বয়স 6.5 মাস। 6.5 মাস বয়স হয়েছে। সম্পূর্ণ সুস্থ সবল আছে? সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া সব ঠিক আছে। দর্শকের বাসায় যদি কোনো যদি অসুস্থ হয়, সব রিস্ক আমার। আচ্ছা, তো এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছি আমি 28,000 টাকা। দাম চাবো না, 28,000 টাকা দাম চাচ্ছেন। এর মাঝে দরদাম করবেন? না বাচ্চা, দর্শকের তলাটা শুদ্ধ দেখা দেন। আচ্ছা, ওকে, 28,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে। জি। আচ্ছা, তারপরে এই যে লালচে কালারের একটা বড় সরো বাচ্চা রাখছেন এই সাইডে। বকনা বাচ্চা, এই দুটাই প্রতিবেদনে বলছিলাম, এই দুটাই বকনা হবে জার্সি। আচ্ছা, বকনা এই দুইটাই? এটাও জার্সি বকনা? এটা জার্সি বকনা। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এটার বয়স 8 মাস। 8 মাস বয়স হয়েছে। দর্শকের কান, মাথা, গলা সুন্দরভাবে খাওয়া দর্শকের দেখান। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে। সুস্থ আছে। আচ্ছা, এই গরুটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছে আমি 42,000 টাকা। 42,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে? দরদামের সুযোগ হালকা পাতলাও থাকবে। হালকা পাতলা দরদাম করে নিতে পারবে। দর্শকের জন্য সম্মান। আচ্ছা, ঠিক আছে। তারপরে যে এই পাশে আরেকটা লালচে কালারের গরু রাখছেন, এটা কোন জাতের? এটা জার্সি ষাঁড় বাচ্চা। জার্সি ষাঁড় বাচ্চা? জি, দর্শকে সুন্দরভাবে ভাই স্কোয়ারভাবে দেখা। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এটার বয়স 8.5 মাস। 8.5 মাস বয়স হয়েছে। জি। সম্পূর্ণ সুস্থ সবল আছে এমনি? হ্যাঁ। আচ্ছা, খাবার দাবারও সব ঠিকঠাক? খাবার দাবার দর্শক দেখে নেবে, আর খাবার দাবার যদি না খাই এটা আমার। আচ্ছা, তো এই গরুটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছি আমি 35,000 টাকা। 35,000 টাকা। 3 নম্বর সিরিয়ালের গরুটা ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দরদাম করে নিতে পারবে? দর্শক সুন্দরভাবে দেখান, স্কোয়ারভাবে লম্বা কত, রাইটটা। আচ্ছা, ঠিক আছে। তারপরে 4 নম্বরে যে গরুটা রাখছেন, এটা কোন জাতের? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের করজ। হলিস্টাইন ফ্রিজিয়ানের ক্রস? হ্যাঁ, আমি বলবো না, দর্শক দেখে নেবে। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে ভাই? এটার বয়স 8 মাস। 8 মাস বয়স হয়েছে। সম্পূর্ণ সুস্থ সবল আছে? কোনো সুস্থ আছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে। খাবার দাবারও ঠিকঠাক? জি। আচ্ছা, তো এই গরুগুলাকে আপনারা কি খাবার দাবার দিচ্ছেন এখন? আমরা এখন দিচ্ছি, খ্যার দিচ্ছি, হ্যাঁ, গুঁড়া দিচ্ছি আর ভুসি দিচ্ছি। খ্যার ভুড়া আর ভুসি কয় বেলা খাইতে দেন? আমরা এখন খাইতে দিই দুবেলা, সকালে আর বিকালে। 2 বেলা? দুপুরে খ্যার দিই, খ্যার 3 আচ্ছা। বেলায় দিই দুপুরে। আচ্ছা, তো 4 নম্বর গরুটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছি আমি 36,000 টাকা। 36,000 টাকা দাম চাচ্ছেন। দরদাম করার সুযোগ আছে? হ্যাঁ, দরদাম শুরু হালকা সীমিত, মানুষ দর্শকের জন্য সম্মান করে, দর্শক দেখে নেবে। হ্যাঁ। হাত পা উঠতেছি লম্বা, আসলে আমি তো গরুর দেখে বুঝি দামটা দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে। বেশি দাম চাবো না, সীমিত দামে বিক্রি করবেন? আমি বিক্রি করবো। আচ্ছা, তারপরে 5 নম্বরে যে বাচ্চাটা দেখতেছি, এটা কোন জাতের? এটা জার্সি একটা ষাঁড় বাচ্চা। জার্সি ষাঁড় বাচ্চা? জি। আচ্ছা, কেমন হয়েছে ভাই? এটার বয়স 9 মাস। 9 মাস বয়স হয়েছে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? সম্পূর্ণ সুস্থ। আমরা দর্শকের সুন্দরভাবে হাত পাও, ওর কান দুটা দেখান। গ্রোথ তো এটার মাশাআল্লাহ গ্রোথ ভালো আছে অন্য অন্য গরু থেকে। তো এই গরুটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছি আমি 42,000 টাকা। 42,000 টাকা দাম চাচ্ছেন। দরদাম করার সুযোগ আছে? দরদাম করার সুযোগ থাকবে। আচ্ছা, ঠিক আছে। তারপরে এই যে 6 নম্বরে লালচে কালারের একটা গরু রাখছেন, এটা দর্শকের সুন্দরভাবে দেখান, মাথা কাঁধ সুন্দরভাবে। আচ্ছা, বয়স এটা কোন জাতের গরু?
এটা দাম, এটা জার্সি একটা করস, এটা শায়ালও বলবো না, হ্যাঁ দর্শক বুঝে নেবে। আচ্ছা, জার্সি আর শাহিওয়ালের ক্রস। বয়সটা কেমন হয়েছে? এটার বয়স 7.5 মাস। 7.5 মাস। আচ্ছা, এই গরুটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছি আমি 40,000 টাকা। 40,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে? দরদামের সুযোগ থাকবে। আচ্ছা ঠিক আছে। হাত পাওয়ার লাভিটা সুন্দরভাবে দর্শক দেখেন। তারপরে এই পাশে দেবো আমি। এই তিনটা লট। আচ্ছা, এক নম্বরে যে বাচ্চাটা রাখছেন এটা কোন জাতের? এটা জার্সি। জার্সি। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? মানে বলা লাগে না, দর্শক চিনবে। এর বয়স 6.5 মাস। 6.5 মাস বয়স হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আপনি খাওয়া দাওয়ারও ঠিক মতো ধরছে, হ্যাঁ? আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছেন কত? ওটা দাম চাচ্ছি আমি হলো, লড়ে দিব আমি, ওটা দেবো 30,000 টাকা পিস লড়ে। 30,000 টাকা পিস। আচ্ছা, তারপরে যে এই পাশে এটা দর্শকের সুন্দরভাবে মাথাটা স্কোয়ার রিয়েল দেখান। এটা কোন জাতের? এটা দর্শক চিনে নেবে, ছায়ালের করো যাচ্ছে এর সাথে। শাহিওয়ালের হালকা ক্রস আছে, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন? এটার বয়স 7 মাস। 7 মাস বয়স হয়েছে। আচ্ছা, এটাও 30,000 টাকা লটের একটা বাচ্চা। তিনটা লড়ে থাকবে। আচ্ছা, তারপরে মাঝখানে যে গরুটা রাখছেন এটা কোন জাতের? মাঝখানে ওটা জার্সি। জার্সি। বয়স কেমন? এটার বয়স 5.5 মাস। 5.5 মাস বয়স হয়েছে। আচ্ছা, এই লটে কেউ যদি সিঙ্গেল নিতে চায় দিবেন না? হ্যাঁ, সিঙ্গেলে কথা করলে মিলে পড়লে দিয়ে দেবো। আচ্ছা, সিঙ্গেল নিতে চাইলেও বিক্রি করবেন, আর লটে নিলে 30,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করার সুযোগ আছে? হ্যাঁ, তো আমার দর্শকের জন্য সম্মান থাকবেই। আচ্ছা ঠিক আছে, তো আজকের পর্বে এই গরুগুলাই ছিল। হ্যাঁ, আজকে পর্বে 9টা গরুটাই ছিল। তো ভাই, আপনার গরুগুলো তো দেখলাম, জি। তা আমার কোনো দর্শক যদি নিতে চায়, আসলে এই গরুগুলো নিয়ে করণীয়টা কি, প্রথমে কি করতে হবে? এই গরুগুলো নিয়ে যখন একটা খামারের বাসায় যখন তুলবে, হ্যাঁ। গরুর 4 পাও পটাশের পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেবে যখন খামারে তোলার টাইমে। হ্যাঁ। তো আসলে এই গরুগুলো যারা নিবে আসলে কখনো লসের ভাগে কখনো পড়বে না। এখন যে এর সাথে টাকা ধরেই আছে, যে একটা গরু যে 50 টানা, এটা 30-এর বাচ্চা কি কখনো হয়? এটা ছাগলের বাচ্চার দাম হলো 20 থেকে 25,000 টাকা ছাগলের বাচ্চা। আচ্ছা, এই ধরনের গরু নিয়ে লালন পালন করলে আসলে ক্ষতিগ্রস্ত হবে না, আপনি এটা কখনোই বোঝাচ্ছেন? হবে না। আচ্ছা। আর আসলে জার্সিতে সবসময় বকনাগুলো আমার কাছে অর্ডারে থাকে। হ্যাঁ। যখন অর্ডারের বকনাগুলো খুব কম প্রতিবেদনে দিই, তেমন অর্ডারে থাকলে যখন আমার কাছে যেগুলো নাই ওগুলো আমি কেন দিব, যেগুলো আছে সেগুলোই পাবে। আচ্ছা, তারপর আরেকটা বিষয়, এইসব গরুগুলো তো ভ্যাকসিনেশন করা নেই। না না না, ভ্যাকসিন করে না, যে নিবে হ্যাঁ। সে ভ্যাকসিন করে নিতে হবে। আর যদি আমাকে বলে ভাই করে দেন, হ্যাঁ। আমি করে দেবো। আচ্ছা, আপনার এখানে মানে সীমিত আমাদের এখানে তো গরু হাইজগুলোর গরু থাকে 2 দিন 3 দিন, 3 দিন। তারপরে কিন্তু থাকে না। আচ্ছা, সেক্ষেত্রে যে গরু নিবে সে নিজে করে নেওয়া এটাই উচিত, ভালো। হ্যাঁ, সে নিজের হাতে নিলেই ভালো হবে আমার পক্ষে। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগের মাধ্যম কি? যোগাযোগের মাধ্যম আমার যদি এখানে আসার ঠিকানা ঢাকা থেকে আসবে, যারা চিটাগাং থেকে আসবে, কুমিল্লা থেকে আসবে, আমাদের এখানে আসা খুবই সহজ। হ্যাঁ। আপনি বাজেও আসতে পারে, সে ট্রেনেও আসতে পারে, আবার এদিকে যশোর, ভাঙড়া, খুলনা, আমাদের এখানে খুবই সহজ। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো। 01751620788, এটা আমার ইমো নাম্বার। আরেকটা নাম্বার আছে 01722794823, এটা আমার দুটাই আমার নাম্বার, একটা ইমো বাদে। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে প্রবাসী ভাইদের যদি আমার কালেকশন সুন্দর সুন্দর গরু যদি চয়েস হয়, সমস্যা না, যাদের গরু রাখার জায়গা নেই। হ্যাঁ। যেমন এক ভাই আমার কাছে 3টা কিনে থইছে, উনি 3 মাস পরে নেবে। 3 মাস পরে? জি। আচ্ছা, এখানে আপনি লালন পালন করে দিবেন? লালন, উনি খাওয়া খরচটা দিবে প্রতি মাসে, খাওয়া খরচটা, আর বাকি যে কেয়ারটা নিচ্ছেন আপনি? বাকি যেমন উনি বলবে, ওনার একটু এখনো খামারটা কমপ্লিট হয় নাই। হ্যাঁ। তো বলছে ভাই আমার খামারটা কমপ্লিট হলে আমি আপনার কাছ থেকে নিয়ে আসবো, আপনি আমাকে অলরেডি টাকা পয়সা সব পেমেন্ট করে দিচ্ছে, সমস্যা নাই। উনি আসবে, নিয়ে চলে যাবে, ওনার গরুর কোনো ক্ষতি হবে না। ওনার মানে আমার কাছে যেদিন থাকবে আমার আচ্ছা, সুন্দরভাবে লালন পালন করে দেবো। একটা মানুষকে আমি ভালো করে দিতে বলি তো আমার নামটা ভালো করবে। অবশ্যই। আমি যদি ক্ষতি করি অবশ্যই আমার খারাপ করবে। সেক্ষেত্রে কি শুধু খাওয়ার দাওয়ারের টাকায় নিচ্ছেন নাকি একটা লেবার কস্ট আছে? এটা না, লেবার খরচটা আমি নিজে বহন করে দেবো। আপনি নিজেই বহন উনি করেন? খাওয়ার খরচটা দিলে হবে। আচ্ছা। যে নিতে আমার যার মেলা লোকের তো বাইরে যারা আছে তাদের এখন খামার কমপ্লিট হয় নাই। হ্যাঁ। আমাকে যেমন মেলা লোক ভাই বললে ভাই এখন আমার খামার কমপ্লিট হয় নাই, আমি আসবো, এসে আপনি ট্রেনে আচ্ছা, আমি যে আপনি যেদিনে আসবেন আমাকে নক করবেন, আপনি পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আলাইকুম।